আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেছি খুবই পরিচিত এবং মজাদার একটি রেসিপি। সেটা হচ্ছে আলু ভাজি আর পরোটা, সেটা অবশ্যই হোটেল স্টাইলে। অনেকে হয়তো হাসতে পারে, আলু ভাজি আবার রেসিপি দেখানোর কি হলো। আসলে পারফেক্ট আলু ভাজিটা পেতে হলে সবারই একটু কষ্ট করা উচিত। বিশেষ করে আমরা যখন হোটেলে নাস্তা করি, হোটেলের আলু ভাজিটা কেমন একদম নুডলসের মতো ছড়ানো হয়, সো ইয়াম্মি। তাহলে চলুন দেখে নিই আমি কীভাবে তৈরি করেছি আজকের এই মজাদার নাস্তা রেসিপিটি। ফিরে এলাম 20 মিনিট পর। দেখুন কতটা স্টিকিনেস আমাদের ডোটা এখনও। এই পর্যায়ে আমরা অল্প অল্প করে এভাবে ময়দা অ্যাড করে করে খুব সুন্দর একটা ডো তৈরি করে নিব। অল্প অল্প করে ময়দা অ্যাড করে এভাবে চেপে চেপে দিলে যেটা হবে, ময়দাটা অনেক বেশি ময়ান করা হবে আর আমরা যখন পরোটাটা তৈরি করব অনেক বেশি সফট হবে। এভাবে হাত দিয়ে এটাকে ভালোভাবে চেপে চেপে সুন্দরভাবে আমাদের একটা ডো তৈরি করে নিতে হবে। এই পর্যায়ে আমি উপর থেকে আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। এতে করে আমাদের স্টিকিনেসটা খুব দ্রুত চলে যাবে। আর তেল দিয়ে আবারও এটাকে খুব ভালোভাবে চেপে চাপে এভাবে ময়ান দিয়ে নিতে হবে। দেখুন তেল দেওয়ার কারণে আমার ময়দাটা কিন্তু বাটি থেকে একদম সুন্দরভাবে খুলে এসেছে। এবার এটাকে হাত দিয়ে এভাবে চেপে চেপে সুন্দর একটা সফট ডো তৈরি করে নিব। তারপর এটাকে ঢেকে রেখে কমপক্ষে আধা ঘন্টার জন্য আমরা রেস্ট হতে দিব। এতে করে আমাদের ময়দাটা অনেক বেশি সফট হবে এবং আমাদের পরোটাটাও অনেক সফট তৈরি হবে। চুলায় বসিয়ে দিয়েছি একটি প্যান, আর এর মধ্যে আমি পরিমাণের চেয়ে একটু বেশি পরিমাণ তেল দিয়েছি। ভালো কোয়ালিটির যদি পারফেক্ট আলু ভাজি খেতে চান তাহলে অবশ্যই তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কঞ্জুসি করলে চলবে না। সেই সাথে আমি এখানে দিয়ে দিলাম 5 ফোড়ন, 1 টেবিল চামচ পরিমাণ। 5 ফোড়নটা যখন ভালোভাবে ভেজে সুন্দর একটা গন্ধ বের হবে, তখন একে একে আমরা বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করে দিব। চুলার জাল কিন্তু খুব বেশি বাড়িয়ে রাখা যাবে না, তাহলে কিন্তু পাঁচফোড়নগুলো পুরো কালো হয়ে যাবে, তিতা লাগবে খেতে, ভালো লাগবে না। দিয়ে দিলাম তেজপাতা 2টি। এবার আমি অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। পেঁয়াজটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, জাস্ট কাঁচা গন্ধটা যেন চলে যায়। এটাকে আবার বেরেস্তার মতো লাল লাল করে ভাজা যাবে না। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ 8 থেকে 10টি। এটা টোটালি আপনাদের উপর ডিপেন্ড করে কে কতটা ঝাল খেতে চান। তবে আলু ভাজিটা কিন্তু একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। মরিচটা যখন হালকা একটু ফ্রাই করা হয়ে যাবে, এই পর্যায়ে আমি এটার মধ্যে অ্যাড করে দিব হলুদ গুঁড়া। আমি এখানে আধা টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া ব্যবহার করছি। আর হলুদের গুঁড়াটা যদি আপনি এভাবে আগে থেকে তেলের মধ্যে দিয়ে ব্যবহার করেন তাহলে কিন্তু আলু ভাজির কালারটা জাস্ট অসাধারণ আসবে। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। পেঁয়াজ মরিচটাকে একটু হালকা ভেজে নিয়ে কাঁচা গন্ধটা যখন চলে যাবে, তখন আগে থেকে এরকম কুচি কুচি করে কেটে রাখা আলু আমরা এটার মধ্যে দিয়ে দিব। এখানে আমি প্রায় 7 থেকে 8টি ছোট কুচি কুচি করে কেটে রাখা আলু ব্যবহার করেছি। আর এই আলুগুলোকে আমি কেটে পরিষ্কার পানিতে কয়েকবার খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, যাতে করে আলুতে যে স্টার্চটা থাকে ওটা চলে যায়। না হলে কিন্তু আলু ভাজি কখনোই ঝরঝরা হয় না, স্টিকি স্টিকি চলে আসে না। ওটা আমার কাছে খেতে ভালো লাগে না দেখতে ভালো লাগে। আর পানিটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। আপনারা চাইলে টিস্যু পেপার অথবা
পরিষ্কার যে কোনো সুতির কাপড়ের উপরেও এটাকে ছড়িয়ে রাখতে পারেন পানিটা শুকানোর জন্য, এতে করে ভাজিটা অনেক বেশি ঝরঝরা হয়। এবার খুব ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিতে হবে। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। এভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে হলুদের সাথে আলুগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণ কম বেশি করে নিতে পারেন। তবে আলু ভাজিতে কিন্তু লবণ কমও ভালো লাগে না, আবার বেশিও ভালো লাগে না, একদম পারফেক্ট লবণটাই খেতে ভালো লাগে। আর এই ধরনের ঝরঝরা আলু ভাজি পরোটা দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। ব্যাস, এবার এটাকে আমি ঢাকনা দিয়ে হালকা ঢেকে ঢেকে চুলার জালটা মিডিয়াম রেখে ভেজে নিব। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে আমাদেরকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে, যাতে করে নিচে কোনোভাবে লেগে না যায় বা বেশি পরিমাণ পুড়ে না যায়, তাহলে আবার খেতে ভালো লাগবে না। এটা যতটা বেশি ঝরঝরা হবে ততটাই খেতে মজা হবে। আর এখানে যেহেতু আমরা কোনো পানি ব্যবহার করছি না, এই জন্য তেলের পরিমাণটা একটু বেশি দেওয়া হয়েছে, যাতে করে এই তেলেই ভাজিটা খুব সুন্দরভাবে কুক হয়ে যায়। আর অতিরিক্ত তেল কিন্তু আপনি চাইলেই অ্যাবজর্ব করে নিতে পারেন অন্য টিস্যু বা অন্য কিছু দিয়ে, বা যখন আমরা ভাজিটাকে সার্ভ করব তখন তেলটা এক সাইডে সরিয়ে রাখলেই হবে আমাদের। আমি ফিরে এলাম আরও কিছুক্ষণ পর। দেখেন লুক দেখেই বোঝা যাচ্ছে ভাজিটা আমাদের অলরেডি একদম পারফেক্টলি কুক হয়ে গিয়েছে। দেখুন কতটা ঝরঝরা হয়েছে। আর এই যে ভাজিটাকে আমি যদি চার সাইড থেকে এভাবে সরিয়ে সরিয়ে দিই, তাহলে বাড়তি তেলটা কিন্তু ভিতরে দেখে এমনিই জমে থাকবে। আর এই যে আমি দেখিয়ে দিচ্ছি একদম পারফেক্টলি কিন্তু এটা সেদ্ধ হয়ে গিয়েছে, এক্সট্রা করে কোনো পানি ব্যবহার করার প্রয়োজন হয়নি। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের আলু ভাজি। এবার আমরা পরবর্তী স্টেপ আমাদের পরোটাটা রেডি করে নিব। এদিকে আমি পরোটার জন্য যে ডো তৈরি করে রেখেছিলাম, ওখান থেকে কিছু পরিমাণ ময়দার ডো নিয়ে এভাবে লেচি তৈরি করে লম্বা করে এটাকে বেলে নিচ্ছি। যতটা সম্ভব পাতলা করে বেলা যায়, এভাবে একদমই পাতলা করে বেলে নিতে হবে। শেপটা কেমন আসছে ওটা কিন্তু দেখার বিষয় নয়, যতটা সম্ভব সাইড থেকে এভাবে টেনে টেনে দিয়ে একদম পাতলা করে বেলে নিতে হবে। আর এতে করে আপনার পরোটাটা অনেক বেশি সফট হবে। দেখুন দেখেই বোঝা যাচ্ছে আমার ডোটা কতটা সফট। এখনো এভাবে টেনে টেনে দিয়ে এই পর্যায়ে আমরা উপর থেকে দিয়ে দিব সামান্য পরিমাণ তেল। তেলটা দিয়ে এভাবে হাত দিয়ে খুব ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। চাইলে কাজটা কিন্তু আপনি ব্রাশ দিয়েও করতে পারেন, ব্রাশ দিয়ে চারদিকে এভাবে ছড়িয়ে দেওয়া যায়। আর দিয়ে দিচ্ছি ময়দা। এখানে আমি সামান্য পরিমাণ ময়দা এভাবে ছিটিয়ে দিচ্ছি। এবার সাইড থেকে এভাবে ভাঁজ করে দিচ্ছি। চাইলে আমরা যে কোনো শেপ দিতে পারি, ট্রায়াঙ্গেল শেপ বা স্কোয়ার শেপ বা গোল শেপ। আমি এটাকে আজকে স্কোয়ার শেপ দিয়ে করে নিব। আর পরোটা ভাঁজ করতে কম বেশি কিন্তু আমরা সবাই পারি। এভাবে হাত দিয়ে আস্তে আস্তে চেপে চেপে এটাকে ভাঁজ করে নিতে হবে। এবার এটাকে আমরা এভাবে সুন্দরভাবে টেনে টেনে বেলে নিব। চেষ্টা করবেন সাইডগুলোকে একটু বেশি ভালোভাবে টেনে টেনে বেলে নিতে, যাতে করে সাইডটা খুব বেশি মোটা না থাকে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সব সাইডটা সুন্দরভাবে টেনে টেনে আমরা এটাকে বেলে নিব। দেখুন আমার ডোটা কতটা সফট, তাহলে বুঝতেই পারছেন পরোটাটা কতটা সফট হবে। এই যে এভাবে আমরা সবগুলো পরোটা রেডি করে নিব। চুলায় বসিয়ে দিয়েছি প্যান, আর আমি পরোটাটা অলরেডি দিয়ে দিয়েছি। চেষ্টা করবেন তাওয়াটা একটু গরম করে নিয়ে চুলার জালটা একদম মিডিয়াম লো করে দিতে, এতে করে পরোটাটা একদম পারফেক্টলি সুন্দরভাবে
আপনি ভেজে নিতে পারবেন। আর এখানে এক্সট্রা কোনো তেল ব্যবহার করার দরকার নাই। আর পরোটাটা ভাজার সময় সাইডের যে মোটা অংশটা ওটা একটু চেপে চেপে ভেজে নিলেই কিন্তু একদম পারফেক্টলি ভাজা হয়ে যাবে এবং কালারটাও একদম সুন্দর চলে আসবে। এই যে দেখুন একটু একটু করে ফুলে উঠছে। আর রুটি পরোটা ভাজতে কিন্তু কম বেশি আমরা সবাই জানি, এভাবে পারফেক্টলি চেপে চেপে ভেজে নিতে হবে। এক সাইড একটু গোল্ডেন ব্রাউন হয়ে গেলে এটাকে আবার উল্টে দিতে হবে। এই যে দেখুন এটাকে আমি উল্টে দিচ্ছি, আবার ওইভাবে চেপে চেপে সুন্দরভাবে ভেজে নিতে হবে। এই যে আমি পরোটাটা একদম পারফেক্টলি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার এই গরম থাকা অবস্থায় এরকম টিস্যু দিয়ে এভাবে চেপে দিতে হবে। এতে করে আমরা হোটেলে যে পরোটাগুলোকে এরকম একটু ক্রাঞ্চিনেস বা চাপা চাপা ছেঁড়া ছেঁড়া অবস্থায় দেখি ওই ধরনের একটা লুক চলে আসবে। ব্যাস, এভাবে আমরা সবগুলো পরোটা রেডি করে নিব। দেখুন আমি মজাদার সকালের নাস্তা পরোটা এবং আলু ভাজি রেডি করে নিয়েছি। অনেকের কাছে হয়তো মনে হতে পারে পরোটা আলু ভাজি রেসিপি দেখানোর কি হলো, এটা তো কম বেশি সবাই পারে, হয়তো আমার থেকে আপনারা অনেক বেশি বেটার পারেন। তবে আমি চেষ্টা করেছি আমার মতো করে দেখাতে। আর যারা নতুন গৃহিণী তাদের কিন্তু আসলেই কাজে লাগবে, অথবা যারা হোস্টেল লাইফ লিড করে তাদের জন্য তো অবশ্যই কাজে লাগবে। একবার আমার মতো চেষ্টা করে দেখুন, আশা করছি নিরাশ হবেন না। হোটেল স্টাইলে এই মজাদার পরোটার আলু ভাজি খেতে যে কতটা মজা, একবার ট্রাই করে দেখলেই আপনারা বুঝতে পারবেন। দেখুন কতটা ক্রিস্পি অথচ সফট হয়েছে আমার পরোটাটা। আমার আজকের এই একদম সহজ সরল মজাদার রেসিপিটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে, তাহলে আপনাদের সবার কাছে রিকোয়েস্ট, প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্টস করুন, লাইক করুন, শেয়ার করুন। এভাবেই পাশে থাকুন। আশা করছি আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।